শীতকালে তো দেখা যায় সাধারণত ঠান্ডা কাশি লেগেই থাকে। তো দীর্ঘমেয়াদী যাদের কাশি, অনেক ক্ষেত্রে দেখা যায় কাশতে গিয়ে তীব্রভাবে কাশির সাথে রক্ত আসছে এবং কাশির সাথে রক্ত যাওয়া, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি হেমোপটাইসিস। হেমোপটাইসিস বলতে আমরা কি বুঝি? ধন্যবাদ। আসলে হিমোপটাইসিস বা কাশির সাথে রক্ত, এটা আপনি বলেই দিয়েছেন। এটা আসলে মুখ দিয়ে যখন রক্ত যায় ওটাকে সাধারণত আমরা হিমোপটাইসিস বলি। এটার সাথে কাশি থাকতেও পারে বা কাশি নাও থাকতে পারে। আচ্ছা, অনেক ক্ষেত্রে কাশি থাকে বা কাশি ছাড়াও গলা দিয়ে রক্ত বেরিয়ে আসছে বমির সাথে, জি, তাই তো? তো এক্ষেত্রে কাশির সাথে রক্ত বেরিয়ে আসছে, কোনটি সত্যিকার অর্থে কাশির সাথে রক্ত এবং কোনটিকে ফলস হেমোপটাইসিস বলবো আমরা? ধন্যবাদ। আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ আপনি যখন এটা ডিভাইড করতে না পারবেন বা এটা যদি ডিফারেন্সিয়েট করতে না পারেন, তাহলে কিন্তু আপনার অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করতে হবে, রোগীর অনেক সাফারিং হবে। স্বরনালী বলি, মানে ভোকাল কর্ড যেটা বলি, যেটা থেকে আমাদের আসলে শব্দটা তৈরি হয়, ওইটার নিচে থেকে যে ব্লাডটা যাবে, এটা হচ্ছে আপনার ট্রু হিমোপটাইসিস বলি আমরা। ঠিক আছে, এটা হচ্ছে ফুসফুসের কারণে। অনেক সময় দেখা যায় বেশিরভাগ অনেকগুলো কারণেই আবার এই স্বরনালীর উপর থেকে রক্ত যেতে পারে। এটা নাক থেকে যেতে পারে বা পেট থেকে যেতে পারে বা লিভারের কারণে যেতে পারে অথবা রক্তে কোনো সমস্যার কারণে যেতে পারে। তো যখন এই স্বরনালীর উপর থেকে রক্ত যাবে, ওইটাকে বলা হয় ফলস হিমোপটাইসিস বা সিডো হিমোপটাইসিস। কাশির সাথে কি কারণে একজন ব্যক্তির রক্ত বেরিয়ে আসতে পারে? ধন্যবাদ। আসলে কাশির সাথে অনেকগুলো কারণ রক্ত যেতে পারে, যেটা বলা হয়েছিল। এর মধ্যে যদি আমরা ফুসফুসের কথা চিন্তা করি, এটা যদি শ্বাসনালীর কথা চিন্তা করি, তার অনেকগুলো কজ আসতে পারে। যেমন আপনার ব্রঙ্কাইটিস বলি, মানে ফুসফুসের মধ্যে অনেকগুলো ফোড়া হয়, ছোটো ছোটো ফোড়া হয়, এগুলো থেকে যে কোনো সময় রক্ত যেতে পারে। অনেক সময় দেখা যায় ফুসফুসে ক্যান্সার হয়, এই কারণে আপনার রক্ত যেতে পারে। একটা মেইন কজ হচ্ছে অ্যাকুট ব্রঙ্কাইটিস। ঠিক আছে, যদি ফুসফুসে কোনো ইনফেকশন হয় তখন এরকম রক্ত যেতে পারে। ফুসফুসের মধ্যে অনেক সময় দেখা কিছু বিনাইন টিউমার হতে পারে, এই কারণে রক্ত যেতে পারে। আর যদি আমরা প্যারেন্টকে চিন্তা করি, মানে ফুসফুসের থলিগুলো চিন্তা করি, তাহলে আপনার দেখা যায় টিউবারকুলোসিস বা যক্ষা হতে পারে এই জায়গায়। অনেক সময় দেখা যায় পালমোনারি ফাইব্রোসিস বা ডিপিএলডি হতে পারে ওই জায়গায়, যেমন ফুসফুসের মধ্যে কোনো বড় পুজ হতে পারে, অথবা ফুসফুসের মধ্যে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন হয় তখন এরকম রক্ত যেতে পারে। পরবর্তী স্টেজে যদি যাই আমরা, ফুসফুসের যে ব্লাড সাপ্লাই আছে, ঠিক আছে, রক্তনালী, এগুলোতে যদি কোনো ইনফেকশন হয়, পালমোনারি অ্যাম্বোলিজম বলি আমরা বা ইনফেকশন বলি, ওখান থেকে এরকম রক্ত যেতে পারে। তারপর দেখা যায় যে আপনার ফুসফুসের বাইরে যদি আমরা চিন্তা করি, আপনার হার্টের কারণে রক্ত যেতে পারে, হার্ট ফেলিওর, ঠিক আছে, অথবা যদি আপনার লিভারের কারণে রক্ত যেতে পারে, ঠিক আছে, সিএলডি যেটা বলি, ক্রনিক লিভার ফ্লাচুরিটি, বা অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় ব্লাড থিনার দিই। ঠিক আছে, দেখুন অনেক রোগী হার্টের কারণে অনেক সময় ইকোস্প্রিন বা ক্লোপিডোকুল পাচ্ছে, এগুলোর কারণে রক্ত যেতে পারে। অনেক সময় দেখা যায় যদি ব্লাডের ক্যান্সার হয়, লিউকেমিয়া, ঠিক আছে, অথবা ছোটোবেলা থেকে হিমোফিলিয়া বলি, অল্পতেই পা ফুলে যায়, পায়ে রক্ত জমে যায়, এরকম যদি হয় হিমোফিলিয়া, এই কারণে রক্ত যেতে পারে। তাহলে আসলে রক্ত যাওয়ার অনেকগুলো কারণ আছে নিশ্চয়ই, এবং ফুসফুসে নানা জটিলতার কারণেই বমির সাথে কিংবা গলা দিয়ে রক্ত বেরিয়ে আসতে পারে। এবং অনেক ক্ষেত্রে আমরা গলা দিয়ে রক্ত বেরিয়ে এলেই সেটিকে নিয়ে অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ি, ভীতগ্রস্ত হয়ে পড়ি। দেখা যায় কাশি হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে, সেটির জন্য চিকিৎসকের কাছে যাচ্ছি না, কিন্তু গলা দিয়ে রক্ত বেরিয়ে আসলো তাতে অনেক বেশি আতঙ্কিত হয়ে চিকিৎসকের কাছে ছুটে যাচ্ছি।